পোস্ট কোভিড ম্যানেজমেন্টের ব্যাপারে প্রশ্ন করবো যে কোভিড হওয়ার পরে তো ফুসফুসের নানা ধরনের জটিলতা তৈরি হয়েছে, তো সেই জটিলতাগুলো কি কি এবং সেগুলো থেকে বাঁচার জন্য যারা কোভিড আক্রান্ত হয়েছেন তাদের কি করণীয়? নিশ্চয়ই, দেখুন এটা খুবই ভালো প্রশ্ন। আর আমার মনে হচ্ছে কয়েক বছর লেগে যাবে আমাদের এক্স্যাক্ট কোভিডের এফেক্ট কতটা লাংসে হয়, কত দিনের জন্য হয়, কার হয়, কিভাবে, কত কি তার চিকিৎসা করা দরকার, এর উত্তরগুলো নেই। এবার যদি আমরা কোভিড দেখি, 90% কোভিড আমরা দেখি যেটা মাইল্ড, তার কোনো লাংসের ওপরে এফেক্ট লং টার্ম হয় না, এটা আমরা জানি। এবার যারা মাইনরিটি, যারা খুব সিভিয়ারলি ইল ছিল, যাদের অক্সিজেন লেভেল কমে যায়, যারা হসপিটালে ভর্তি হয় বা আইটিইউতে ভর্তি হয়, তাদেরও একটা রেঞ্জ হয়। কারোর অল্প হয়, কারো মাঝারি হয়, কারো খুব সিভিয়ার ডিজিজ হয় যেটাকে আমরা বলি এআরডিএস। সেটা অন্য ইনফেকশনেও হয়, সেটা ইনফ্লুয়েঞ্জাতে হয়, বাকি ভাইরাল ইনফেকশনে হয়, নিউমোনিয়াতে হয়, তো অ্যাকিউট রেসপিরেটরি ডিস্ট্রেস সিনড্রোম সব কিছুতে হয়। তার রিকভারি, বেশিরভাগের ফুল রিকভারি লাংসে সাধারণত হয় না, কিছুটা লাংয়ে ইম্প্যাক্ট থেকে যায়। কিন্তু বেশিরভাগ কোভিড পেশেন্টদেরও 3 থেকে 6 মাসের মধ্যে বেশ ভালো রিকভারি হয়ে যায়, এটা অন্তত দেখা গেছে। এটা আমরা আরও যেটাকে বলি, যখন লঞ্জিটিউডনাল স্টাডি করি, যে অনেক বছর ধরে যে পেশেন্টদের ফলো আপ করা হবে, তখন আমরা আরও ভালো বুঝতে পারবো যে কার বেশি হওয়ার সম্ভাবনা, কতটা হয়, কত দিন থাকে। ভাস্ট মেজরিটি কোভিডে লাঙে ভালো হয়ে যাবে, চিন্তা করার কিছু নেই। এবার একটা স্মল মাইনরিটি এটাও সমস্যা থাকতে পারে। এদের কি ভালো চিকিৎসা এখনও সেটা কেউ বলার নেই। অনেক রকম চিকিৎসা ব্যবহার হয়, বেশিরভাগেরই কোনো প্রমাণ নেই, সেগুলো আন্দাজে দেওয়া হচ্ছে কিছু কিছু। হয়তো তাদের ইউটিলিটি প্রুভ হবে, হয়তো হবে না। কাকে দেওয়া উচিত, কাকে দেওয়া উচিত না, সেটাও কেউ জানে না। সেকেন্ড সেট অফ প্রবলেম হয় ট্রিটমেন্ট রিলেটেড। কোভিডের পরে যেমন লাঙে ইনফেকশন অনেকের হয়, অন্য ইনফেকশন যেমন ফাঙ্গাল ইনফেকশন, সবাই তো ব্ল্যাক ফাঙ্গাস সম্বন্ধে মিডিয়াতে পড়েছে। তাছাড়াও অন্য ফাঙ্গাসও হতে পারে, লাংসে হয়, লাংসে বাইরে হয়। টিউবারকিউলোসিসে ইনসিডেন্সও বাড়তে পারে, কারণ অনেক পেশেন্টরা খুব হাই ডোজে স্টেরয়েড পায় কোভিডে। স্পেশালি যারা বেশি স্টেরয়েড পায় তাদের যে অন্য ইনফেকশনগুলো, ওগুলো জেগে ওঠে, আর তাদের সেই ইনফেকশনগুলো বেশি হতে পারে। তাই জন্যে ডাক্তারদের ওইগুলো সম্বন্ধে অ্যালার্ট থাকতে হবে। যদি কারো কোভিড হয়ে থাকে, অনেক দিন হাসপাতালে থেকেছে, অনেকটা স্টেরয়েড পেয়েছে, পরে যদি তার জ্বর হয়, অন্য ইনফেকশনে কোনো লক্ষণ হয়, তাহলে এগুলো আমাদের মাথায় রেখে তার কারণটা খুঁজতে হয়। তো আমার মনে হয় চিকিৎসা করার সময়ও একটু সাবধান থাকা দরকার ডাক্তারদের, যে এমন ওষুধ বা এমন ডোজে ওষুধ না দেওয়া যাতে পরে সমস্যাগুলো অনেক বেশি হয়। কিন্তু এটা খুব কঠিন কাজ, কারণ যখন একটা খুব সিরিয়াস পেশেন্টে একজন ডাক্তার চিকিৎসা করে, তখন সে তাকে ভালো করার জন্যে, বাঁচানোর জন্যে যা বেস্ট পসিবল সেটা করতে চায়। পালমোনারি ফাইব্রোসিস কি? দেখুন, পালমোনারি ফাইব্রোসিস একটা খুব ব্রড টার্ম। যে কোনো লাং ড্যামেজের পরে লাঙ্গে ফাইব্রোসিস হতে পারে। এটা হলো এক রকমের পালমোনারি ফাইব্রোসিস, যেটা অনেকবার কোভিডে লোকেরা ইউজ করছে। এটা আমি একটু সহমত নয়, কারণ আমি বলবো এটা পোস্ট কোভিড লাং ইনজুরি। ফাইব্রোসিস যে কজনের হবে এটা এই মুহূর্তে বলা যাবে না। তো এটা একটু প্রেমেচর এই টার্মটা ইউজ করা কোভিডের জন্য। এর ছাড়া পালমোনারি ফাইব্রোসিস যেটা মেন গ্রুপ অফ ডিজিজ হয়, সেগুলোকে আমরা বলি ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ, যেটাতে লাং, সাধারণ ভাষায় বলতে গেলে আমরা বলি ফুসফুসটা একটু চুপসে যায়, শ্রিঙ্ক করে, হার্ড হয়ে যায়, যেটা একটা সাপল অর্গান। তার ফলে গ্যাস এক্সচেঞ্জ, যেটা অক্সিজেন ঠিক করে আমরা যেটা নিঃশ্বাসে নিই, বডিতে ব্লাডে মিক্স করে না, তার জন্যে নানা রকম সিমটমস হয়, শ্বাসকষ্ট, কাশি। আর এই রোগগুলো ভালো না, মানুষকে অনেক ভোগায়, তার চিকিৎসাও যে খুব ভালো নয়। আমরা কিছুটা পেশেন্টদের হেল্প করতে পারি। তো এই গ্রুপ অফ ডিজিজেসও পৃথিবীতে আনফর্চুনেটলি একটু একটু করে বাড়ছে। এর পেছনে কি কারণ আছে আমরা জানি না। একটা হচ্ছে এজিং সোসাইটিতে এই সব রোগ বাড়ে,
কারণ যত মানুষ এজ করে তার অর্গানগুলো একটু খারাপ হবে যত বয়স বাড়বে। যেমন ক্যান্সারও যত বয়স বাড়বে ক্যান্সারও বাড়বে, তেমনি লাং ফাইব্রোসিসও কিছুটা এজের সঙ্গে লিঙ্কড আছে, কিছুটা এনভায়রনমেন্টের উপরে নির্ভর করে। তো কোভিডের পরে যে পালমোনারি ফাইব্রোসিস টার্মটা ইউজ হচ্ছে, এটা আমার মনে হয় এখন পর্যন্ত এটা ঠিক বলা যাবে না যে এটা সত্যি পালমোনারি ফাইব্রোসিস কি নয়, হয়তো একটা ছোট্ট পার্সেন্টেজে হতেও পারে। ডাক্তার, আজকে আমাদের সোসাইটি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আমাদের পৃথিবীতে চারিদিকে দূষণ, ধুলো ধোঁয়া, চারিদিকে আমরা খুব আতঙ্কিত। একটা ছোট শিশু থেকে একজন বড় মানুষ তার ফুসফুসকে কি করে যতটা পারবেন যত্নে রাখবেন, এটা নিয়ে আপনি কি বলবেন? দেখুন, এটা আপনার সত্যি খুবই যে একটা জটিল সমস্যা, আর এর উত্তরটা আমাদের কাছে বোধহয় কারো কাছে নেই। সিটিজেন পৃথিবীতে যা নিজের দায়িত্ব সবাইকে করতে হবে। একটা ক্লাইমেট চেঞ্জ, পলিউশন, দের ইজ নো ডাউট, এটা একটা পৃথিবীর বিরাট বড় সমস্যা। আর এটা যদি আমরা খালি সরকারই যদি ভাবে যে স্টেপস নিতে পারে, তাতে হবে না। আমাদের সবাইকে একটা রেসপন্সিবল লিভিং দরকার। যতটা আমরা বলি আমাদের কার্বন ফুটপ্রিন্টটা কমানো দরকার, মানুষের চাহিদা, ইউজ, এগুলো সব কমাতে হবে। একটা সিম্পলার ওয়ে অফ লিভিং দরকার। তার ছাড়া ইন্ডিভিজুয়াল লেভেলে দেখুন, যে কোনো বডি পার্টকে ভালো রাখতে গেলে একটা সবচেয়ে বড় প্রিভেন্টেবল কজ অফ লাং প্রবলেম ইজ স্মোকিং, পলিউশন ছাড়া। তো স্মোকিং ইন অল ফর্মস আই থিঙ্ক ইজ ওয়ান অফ দ্য ওয়ার্স্ট থিংস ইউ ক্যান ডু ফর ইয়োর সেলফ। যদি মানুষ নিজেকে প্রেম করে, নিজেকে ভালোবাসে, তা স্মোক করা উচিত না। তো এটা না করলে অনেক লাংসের রোগ, সিওপিডি, লাং ক্যান্সার অনেক কমানো যায়। তার ছাড়া একটা রেগুলেটেড লাইফস্টাইল, এনাফ এক্সারসাইজ, নট অ্যাবিউজিং ফুড, এনজয় ইয়োর ফুড বাট ডোন্ট অ্যাবিউজ ইট, এটাই একমাত্র আমার মনে হয় একটা মন্ত্র অফ গুড লিভিং। এক্সারসাইজ, হেলদি ডায়েট, নট স্মোকিং যতটা সম্ভব, আর ইন্ডিভিজুয়াল এফার্টে যতটা কিছু পলিউশন বা এসবের উপরে আমরা ইম্প্যাক্ট করতে পারি পৃথিবীতে। থ্যাংক ইউ সো মাচ ডক্টরবাবু। দর্শক বন্ধুরা, আপনারা আমাদের এই অনুষ্ঠান দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন অবশ্যই, কারণ যাতে এরকমই কোনো বিশেষজ্ঞের পরামর্শ সরাসরি আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। সকলে ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।